গাইজ এটা হলো বাজাজ N160, ঠিক আছে। এই বাইকটা ভাই দারুণ বাইক, কিন্তু এর দুটো প্রবলেম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা জানো না। এর প্রথম প্রবলেম হচ্ছে চেন প্রবলেম, প্রত্যেকবার চেনটা লুজ হয়ে যায়, চেনটাকে টাইট করাতে হয়। আর সেকেন্ড আরেকটা পয়েন্ট হচ্ছে এই দেখো, এই যে জিনিসটা দেখছো এটা বারবার বাইক থেকে খুলে যায়, এটা থাকে এখানে এখানে এখান থেকে খুলে যায়। যাদের যাদের খুলে যায় তারা কমেন্টে জানি, বাট আদারওয়াইজ বাইকটা দারুণ বাইক আছে। এর মাইলেজ এখন কত দিচ্ছে কেউ যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি বলে দেবো কত দিচ্ছে। বাইকটা দারুণ বাইক আছে, দারুণ বাইক।